দাঁড়ান দাঁড়ান, আমার সামনে একটু দাঁড়ান, আমার সামনে একটু দাঁড়ান, আমার সামনে একটু দাঁড়ান। বরাবর বরাবর। থ্যাংক ইউ। গেম খেলি। আমার মামাতো ভাই প্রায় এক নামে কথা বলে। Awesome. কয় ভূত এ তো সেই খেলে, ওর খেলা দেখো। আমি কিছু দেখি টুকটাক মাঝে মধ্যে, এখন প্রায় দেখি। কয় ও সেই খেলে এটা সেটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখানে দেখো আমি লিবিক খেলতেছিলাম, কারণ আমার চিকেন লাগবে, কিন্তু এই ম্যাচে চিকেন আমি পাবো না। কিন্তু দেখো সুন্দর সুন্দর ফাইট করে মারা খামো। তো এখানে চপাট করে দুটোকে মেরে ভূত বানিয়ে দিলাম। তো তোমরা পুরোটা দেখেছো, কারণ এই ম্যাচে আমি একটু পানি ভেবে ভয়েস ওভার দিব, তোমরা দেখে মজা পাবে। তো এখানে দেখো একটা বুস্টেপ পেলাম। এনিমি মশাই মেবি হেডফোন ছাড়াই খেলতেছিল, তার জন্য অনেক আরামসে মারও খেয়ে গেল। তো তোমরা একটু হেডফোন ছাড়া খেলো না, আর ভয়েস ওভারটা কেমন হইতেছে একটু কমেন্টে বলে দিও। তো এখানে দেখো আমি ঘন্টা বাজিতেছিলাম, কারণ লুট লাগবে, কিন্তু তখনই ফুটস্টেপ পাইলাম। কিছু চুতি এনিমি আমার একটা কিল চুরি করে নিল। এমনি কিল পায় না, আবার কিল চুরি করে নিল। তো এখানে একটু ওয়েট করতেছিলাম ওদের জন্য। ওরে বাবা, এই মশাই দেখে ছাদে বসে আছি। তো আমি এতক্ষণ দেখিনি, তো এখন তো দেখছি। তো এখন তোরে মারতে হবে। তো এখানে দেখো চপাট করে একটা বোম মেরে দেই। টাইমিং দেখেছো, এনিমের উটুস করে ঘন্টা বাজলো, প্লাস এখানে ইভেন্টে উটুস করে ঘন্টা বেজে গেল। কত সুন্দর টাইমিং দেখেছো। তো টাইমিং দেখে সব একটা লাইক করে টিপ দা দিও। তো এখানে দেখো টিমমেট Marked an airdrop. এই টিউনটা কেউ বন্ধ করো, কারণ এই টিউনের কারণে এখানে দেখো আমি কি বোকামিটা করি। তো এখানে আমি ডাইরেক্ট পুশ দিয়ে দিই, কিন্তু ওরা রিভাইভ পেয়ে যায়। তো এখানে আমার বোকামিটা তোমরা খালি দেখো। Supplies. এখানে আমার কাহিনী দেখেছো, আমার আগে ছিল না একটা এমো, কিন্তু তাও আমি অগডে একটু চুজ Awesome. করতে গিয়েছিলাম, কিন্তু তার জন্য একটু প্যারা হয়ে গেছিলো, কিন্তু আবার বাইচেও গেলাম, কপালটা ভালো। তো বাদ দাও। তো ভয়েস ওভারটা কেমন হইতাছে তোমরা কমেন্টে বলে দিও। আমি কিন্তু সব কমেন্ট দেখি। তো হাসো কান্দো কিছু একটা কমেন্টে বলে দিও। তো এখানে দেখো ইভেন্টার লাস্ট দুইটা নেমে আছে। তো ওদের জন্য আমি এখানে ওয়েট করতেছিলাম। এক মশাইকে তো Awesome. মেরে ভূত বানিয়ে দিলাম, কিন্তু ওর টিমমেট মশাই এখানেই ছিল, তার জন্য এখানে ওয়েট করতেছিলাম। কিন্তু ওর টিমমেট দেখো রাইট দিয়ে ফ্লাইং করছে। ভাই চেতে গেলেন তো হেরে গেলেন। ওনার Awesome. টিমমেটকে আমি মেরেছে দেখে এই পেছনে একটু বেশি চেতে গিয়েছিল, তার জন্য আমার কিছুই করতে পারলো না। তো এখানে আসো। তো মিস্টেনে এসে পড়ছে, কারণ এখানে কিছু এনিমি ছিল। তো এখানে দেখো একজনকে দেখলাম। চপাট করে ভালোই ড্যামেজ দিলাম, কিন্তু কিল পেলাম না। কিন্তু এই মশাই দেখো একটু পরামর্শে দেখি করে, তোমরা দেখেও। কিন্তু এই মশাই কিন্তু অনেক ভালোই খেলে, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এখানে আমি চুপচাপ করে এখানে এসে পড়েছি, কারণ সামনে তো দেখছি এনিমি আছে। তো এখানে দেখো ফুস্টেপ পাইতেছিলাম।
এই মশাইকে তো মেরে দিলাম, কিন্তু ওর টিমমেট দেখো আমাকে পুশ দিচ্ছে। আমার অবস্থা দেখেছো, একটুর জন্য এখানে বেঁচে গেলাম, কিন্তু বিচ্ছিটা কান্ড উঠে গিয়েছে, কিছু করার নেই। আর দেখেছো কত ভালো ড্যামেজ দিয়ে দিছে, প্লাস আর একটা এনিমি পুশও দেওয়া দিছে। আমি কেমনে বসে দিতেছি ভাই, কেউ কিছু মনে করো না। তো এখানে দেখো এই বেচারা তো এখানে মুরগিও হয়ে গেল, পিছন থেকে বেচারা মারা খেয়ে গেল। তো এখানে কোনো কিল পায়নি, কোনো প্যার নেই, কিন্তু এখানে দেখো সামনে কিছু এনিমি ফাইট করতেছে। আমি না আজকাল গ্লেশিয়ার দেই, এনিমি ফিনিশ দেই, কারণ দেখেছো আমার নামটা কত সুন্দর করে আসছে। তো এখানে বাদ দাও, সামনে দেখো এনিমিটা আছে। বুমি ড্যামেজ পেয়ে দেখেছো কিভাবে লেজ গুটিয়ে পালাচ্ছে। তো এখানে আমি দাঁড় করিয়ে দৌড় দিলাম ওর পিছনে, কিন্তু ও না কাভারে চলে গেছে। তো এখানে দেখুন আমার সামনেই আছে। আমার নো লবিতে এত প্রো এনিমি কোথা থেকে আসে, আমার না মাথায় ধরে না। তো এখানে কিছু করার ছিল না, অনেক ভালো খেলেছে, আই লাইক ইট ব্রাদার, ইউ প্লে ওয়েল। কিছু করার নাই, এখানে মোড়ে ভূত হয়ে গেছি। তো এমনি সাথে ভয়েস ওভার দিব না, কারণ আমার আজকে একদম ভয়েস ওভার দিতে ভালো লাগতেছে না। তো তোমরা এমনি দেখো, ঠিক আছে? তো সবাই পুরোটা দেখেছি, আমি কিন্তু সবার কমেন্ট দেখুন। হ্যাঁ এখানে একটা সামনে বেরো। না নিচে Enemies ahead! পাশ দিয়ে গেছে, দাঁড়ায় আছে, এদিকে দাঁড়ায় আছে। বোম মারে বোম মারে বোম মারে। বাংলা লিখছো
দুইটা না আছে না Let's it bro. ওই সামনে গাড়ি Vehicle is smoking! গাড়িটা আমার লাগতো না চারপাশে এনিমি থাকলে আমার ফায়ার গুলো গাড়ি লাগে না Help! আল্লাহর কসম কত দূরে দিকটা স্টেডি ব্যাক চাক্কা খাওয়া দেবে Help! এখন একটা নক করছিস মনে হয় পিছের তো আরেকটা কভার দিতে আছে এটার গাড়িটা টান দেয়া দে বোকামির জন্য এখানে মারা খেয়ে গেলাম। তো সবাই কিছু মনে করেন, একটু মজা করে ভয়েস ওভার দিছি। তো ভালো লাগলে বইলো আবার এমন দিমনি। তো সবাই ভালো থেকে রয়েছে, টাটা।